আপনার নাম কি? মোহাম্মদ আসলাম আলী। আপনার দেশের বাড়ি কোথায়? রাজশাহী কোদাগাড়ি, রাজশাহী জেলা। আচ্ছা, এখানে যে মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিংয়ে যে আপনি এক্সকেভেটরের ট্রেনিংয়ের জন্য আসছেন, জি, এটা কোন মাধ্যম থেকে জানছেন? এটা নেটের মাধ্যমে অনলাইন জেনেছি, ইউটিউবের মাধ্যমে। ইউটিউবের মাধ্যমে জানছেন। জানার পরে আজকে আসছেন আপনার দাদু সহ, তাই না? হ্যাঁ, দাদু সবাই। দাদু সহ দুজনে আসছেন। আপনি শুধু রাজশাহী গোদাগাড়ি থেকে। হ্যাঁ, রাজশাহী কোদাগাড়ি। কয়দিনের প্রশিক্ষণ হবে এটা? 15 দিনের প্রশিক্ষণ। 15 দিনের প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ শেখার পরে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যতে এটা আলাদা খেলারও আমাদের ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে টেকনিক আইএফবিল আছে। দেশে বা বাইরে কর্মসংস্থান। হ্যাঁ, আপনি চাচ্ছেন যে আপনার মতো এরকম তরুণ প্রজন্ম এখানে এসে তার কর্মসংস্থানের ব্যবস্থা, তাই তো? হ্যাঁ, তো মাসে 40-50 হাজার টাকা আয় করতে পারবে। হ্যাঁ, মাসে 40-50 হাজার টাকা আয় করতে পারলে একটা ভবিষ্যতে আপনার ভবিষ্যতে পরিবারটা ভালো থাকবে। আর্থিকভাবে মানে খুব ভালো লাভবান হবে। হ্যাঁ। হ্যাঁ, দাদু একটু বলেন যে আপনার নাতিকে নিয়ে আসছেন আমাদের মাঝে, এই যে প্রশিক্ষণ, ভেগু প্রশিক্ষণ, তাই না? এতে কি আসলে খুশি আপনি? আচ্ছা আচ্ছা, তো এই প্রশিক্ষণটা আসলে 15 দিনে চলবে। আমরা প্রশিক্ষণ পরে একটা ভিডিও